সিঁড়ির প্রান্তে যেন কারো মৃদু কণ্ঠস্বর ভেসে উঠেছিল, অতিশয় সংযত, প্রায় নিঃশব্দ। কিছুক্ষণ পর সেই স্বর মিলিয়ে গেল। দরজাটি আলতো করে ভেজানো হলো, আর পদধ্বনি ধীরে ধীরে দূরে সরে গেল। চারপাশে নেমে এলো এক নিবিড় নীরবতা। সেই নীরবতার গভীরে তুমি দাঁড়িয়ে রইলে, সিঁড়ির ধাপে রেলিংয়ে ভর দিয়ে, থুতনি স্থির করে, যেন নিজের অন্তর্লোকে তুমি ডুবে আছো। তোমার মধ্যে কোনো প্রখর দীপ্তি নেই আকস্মিক চমক, বরং তুমি ধরা দাও এক মৃদু সংযত সৌন্দর্যে, যেন পদ্ম পাতার আভা থেকে অল্প কিছু আলো ধার করা। সেই মলিন আভাতেই লুকিয়ে আছে এক গভীর কোমলতা, আর সেই কোমলতার স্পর্শেই হঠাৎ আমার নীরার কথা মনে পড়ে। নীরাকে আমি দেখি কেবল 2টি দিনে, দোলের রঙে আর সরস্বতীর শুভ্রতায়। সেই অল্প সময়ের জন্যে সে যেন ভিন্ন এক সত্তা হয়ে ওঠে, উজ্জ্বল, অনাবৃত, অথচ অধরা। কিন্তু বছরের বাকি দিনগুলোতে তাকে ঘিরে থাকে এক অদৃশ্য দূরত্ব, এক নিঃশব্দ প্রহরা, যা তাকে আমার কাছ থেকে সরিয়ে রাখে। আমাদের মধ্যে কোনো একান্ত সংলাপ ঘটেনি, কোনো নির্জন ঘরে বসে একে অপরের অন্তরের কথা বলা হয়নি। আমার সমস্ত অব্যক্ত দস্যুতা, অচেনা আবেগ, সবই আমি তার নীরব উপস্থিতির আড়ালে লুকিয়ে রেখেছি। অথচ কোনোদিন বুকের শূন্যতার কাছে আমরা হাত জোড় করিনি, কিংবা চোখে চোখ রেখে নীরবতার ভাষাও পড়িনি। আমি তাকে কখনো আকাঙ্ক্ষায় স্পর্শ করতে চাইনি, কোনো অদৃশ্য বন্ধনে আবদ্ধ করতেও নয়। তার প্রতি আমার অনুভূতি ছিল নিঃশব্দ, দূরবর্তী, অথচ গভীর। আমি তার পবিত্রতার মধ্যে কোনো ছলনায় প্রবেশ করিনি, তার স্থিরতাকে কোনো অস্থিরতায় ভাঙার দুঃসাহসও করিনি। দোল আর সরস্বতীর সেই অল্প কিছু মুহূর্ত, সিঁড়ির ধারে একটুখানি দেখা, এইটুকুই যেন আমাদের সম্পর্কের সমগ্রতা। আজও সেই দৃশ্য যেন অপরিবর্তিত। তুমি দাঁড়িয়ে আছো, আর আমি দূর থেকে দেখি, নিঃশব্দে, নির্লিপ্তভাবে, তবু অন্তর্লীন এক টানে। নীরা, তোমার কাছে আমি চিরঋণী, কারণ তুমি ভালোবাসা দাওনি, শুধু ভালোবাসার অর্থ শিখিয়ে গেছো।